সময় কখনো কথা বলে না, কখনো বলে না আমি চলে যাচ্ছি বা কখনো বলে না তোমার আরেকটু সময় আছে। ও চুপচাপ আসে, চুপচাপ চলে যায়। ছোটবেলায় ভাবতাম সময় মানেই শুধু ঘড়ি, টিক, টিক করে চলা একটা শব্দ। আজ বুঝি ঘড়ির কাঁটার চেয়ে বেশি বেদনাদায়ক আর কিছুই নেই। একটা সময় ছিল যখন বন্ধুরা পাশে বসে গল্প করত। আজ তারা আছে ফোনের ভেতরে। সেই আগের মতো সময় মেলে না আর। সময় তো কাউকে পেছনে টানে না। তুমি চাইলে সামনে হাঁটো, না চাইলে পিছিয়ে পড়ো। ও আপন গতিতে চলে যায়। যখন আয়নার সামনে তাকিয়ে দেখি তখন দেখি যে চোখের নিচে দাগ পড়ে গেছে, চুলে সাদা সাদা রং হয়ে গেছে। তখন বুঝি সময় তো আসলে দেখিয়ে দেয়, বলে না। তাই এখন যা বলার এই মুহূর্তেই বলো। যার পাশে বসার ইচ্ছে এখনই বসো। মাপ চাওয়ার দরকার হলে দেরি করো না, কারণ সময় তোমার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবে না। তুমি যদি ভাবো আরো কিছুদিন পরে ও বলবে তোমার দেরি হয়ে গেছে। সময় না রাগ করে চলে যায়, না চোখের জল দেখে থামে। ওর কাছে আমরা সবাই যাচ্ছি, চলে যাব, হারিয়ে যাব। শুধু থেকে যাবে কিছু না বলা কথা, কিছু ফেলে আসা মুহূর্ত আর অসহ্য এর নিঃশব্দ আফসোস। তাই সময়কে কাজে লাগাইতে হবে সবাইকে। ছোটবেলায় বুঝিনি মা, তোমার চোখের নিচে কালি মানে ছিল ঘুমহীন রাত। তোমার কপালের ভাঁজ মানে ছিল আমার জন্য অবিরাম দুশ্চিন্তা। তুমি তো কখনো অভিযোগ করোনি, শুধু চুপচাপ আমার স্কুল ব্যাগ গুছিয়ে দিয়েছো, আমার পছন্দের খাবারটা রান্না করে রেখেছো। আমি রাগ করে দরজা বন্ধ করলে তুমি বাইরে দাঁড়িয়ে থেকেছো। নীরব কান্না লুকিয়ে মুখে হাসি এনে বলেছো, আজকে কি খাবে না? মা, এখন বুঝি ভালোবাসা আসলে এমনই হয়, নির্বাক নিঃশর্ত। তোমার ভালোবাসায় ছিল না কোনো শর্ত, ছিল না কোনো স্বার্থ। তুমি শুধু দিতে জানো আর আমি শুধু নিতে শিখেছিলাম। আজ যখন বড় শহরের এই ব্যস্ত রাস্তায় হাঁটি, কারো চোখে তোমার মতো মায়া দেখি না, কারো কণ্ঠে তোমার মতো শান্তি পাই না। বুকটা মাঝে মাঝে খুব ভার হয়ে যায় মা। তুমি থাকলে হয়তো বলতাম, ভীষণ ক্লান্ত লাগছে, একটু কোলটা দাও মা। কিন্তু এখন তোমার কোল নেই, শুধু তুমি। ছোটবেলায় বুঝিনি মা, তোমার চোখের নিচে কালি মানে ছিল ঘুমহীন রাত। তোমার কপালের ভাঁজ মানে ছিল আমার জন্য অবিরাম দুশ্চিন্তা। তুমি তো কখনো অভিযোগ করোনি, শুধু চুপচাপ আমার স্কুল ব্যাগ গুছিয়ে দিয়েছো, আমার পছন্দের খাবারটা রান্না করে রেখেছো। আমি রাগ করে দরজা বন্ধ করলে তুমি বাইরে দাঁড়িয়ে থেকেছো। নীরব কান্না লুকিয়ে মুখে হাসি এনে বলেছো, আজকে কি খাবে না? মা, এখন বুঝি ভালোবাসা আসলে এমনই হয়, নির্বাক নিঃশর্ত। তোমার ভালোবাসায় ছিল না কোনো শর্ত, ছিল না কোনো স্বার্থ। তুমি শুধু দিতে জানো আর আমি শুধু নিতে শিখেছিলাম। আজ যখন বড় শহরের এই ব্যস্ত রাস্তায় হাঁটি, কারো চোখে তোমার মতো মায়া দেখি না, কারো কণ্ঠে তোমার মতো শান্তি পাই না। বুকটা মাঝে মাঝে খুব ভার হয়ে যায় মা। তুমি থাকলে হয়তো বলতাম, ভীষণ ক্লান্ত লাগছে, একটু কোলটা দাও মা। কিন্তু এখন তোমার কোল নেই, শুধু তুমি। একটা সময় ছিল সকাল ৭টা মানেই যুদ্ধ শুরু। মা চিৎকার করে বলতো, উঠ, স্কুলে দেরি হয়ে যাবে। আর আমি বালিশ জড়িয়ে ধরে বলতাম, আজকে ক্লাস নেই মা, স্যারই তো বলেছেন। কিন্তু স্যার এসব কথা বলেননি না। যে ব্যাগটা আজ শুধু এক টুকরো স্মৃতি, ওটাই একসময় আমার পৃথিবী ছিল। বোঝার আগেই বাংলা, অঙ্ক, ইংরেজি ছাড়ো। কিন্তু ওই ব্যাগের মধ্যেই ছিল চিপস, লজেন্স আর বন্ধুরা মিলে স্যারদের আড়ালে লেখা প্রেমপত্র। টিফিন পিরিয়ড মানেই ছিল খেলাধুলা। ক্লাসের সব